একটা মেয়ে মেসেজ দিচ্ছে আর কি, তো দেখতেছি মেসেজ আসতেই আছে। হয়তো আমাকে 1 ঘন্টা আগে মেসেজ দিয়েছে, মেসেজটা আমি সিন করতে পারি নাই। এরপর থেকে শুরু হয়ে গেল আমাকে গালিগালাজ। হ্যাঁ, কিসের হুজুর হয়েছেন, 1 ঘন্টা পার হয়ে যাচ্ছে, মেসেজ সিনই করছেন না, আপনার মতো হুজুরদের কারণে আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। আমি গত 2 দিন আগে ফেসবুকে একটা পোস্ট করেছিলাম, তো আমি আমার একটা নাম্বার দিয়েছিলাম যেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, যে লক্ষ লক্ষ মানুষ মানে অনেক রকমের কথা বলতে চায় কিন্তু বলতে পারে না, কারণ পেজে দেখা যায় মানুষ সংযুক্ত আছে প্রায় 2 মিলিয়ন বা 20 লক্ষের কাছাকাছি। এখন যদি 20 লক্ষ মানুষের 10,000 মানুষ আমাকে একদিনে মেসেজ করে, এটা কি করা সম্ভব? সম্ভব না। তো আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম যেন সবার কথাগুলো যেন আমি স্পেসিফিকলি পড়তে পারি যে কার কি সমস্যা। তো মোস্ট অফ দ্য প্রবলেম, আমাকে সবচাইতে বেশি মেসেজ যারা দিয়েছে তারা হচ্ছে মেয়ে বা মহিলা, আর সবগুলো বেশিরভাগ স্ত্রী বা বউ। সকলের একটাই অভিযোগ, সেটা হচ্ছে হুজুর স্বামী ভালোবাসে না। বলেন না, কে ভালোবাসে না? স্বামী ভালোবাসে না। আমি এই মনে করেন এই 2 দিন ধরে মেসেজ পড়ছি যে মানে জাস্ট আই এম ট্রাইং টু অবজার্ভ হোয়াটস গোয়িং অন, মানে কি সমাজে হচ্ছে। তো আমি সবচাইতে বেশি যেটা পড়েছি মেসেজ, একটাই মেসেজ আমি সবচেয়ে বেশি পেয়েছি মেয়েদের পক্ষ থেকে, যে হুজুর স্বামী বিয়ে করছি কিন্তু কোনোদিন আমার দিকে ঘুরেও তাকায় না। এটা সমস্যা বাংলাদেশে। আমরা আসলে ইসলাম বুঝি না। ইসলাম যে বোঝে সে তার বউকে কলিজার ভেতর থেকে ভালোবাসবে। কথা বলেন ঠিক কিনা? এটা সবচেয়ে বড় সত্য কথা। ইসলামটা আমরা বুঝি না, এজন্য আমরা বউকে ভালোবাসতে পারি না। এত অভিযোগ। আজকে সকালে একটা ঘটনা ঘটছে, মজার ঘটনা বলি আপনাদেরকে। ওই অনেক মেসেজ, তো একটা মেসেজ দেখতে না দেখতে আরো 20টা মেসেজ চলে আসে। তো দেখতেছি একটা নাম্বার থেকে মেসেজ আসতেই আছে। একটা মেয়ে মেসেজ দিচ্ছে আর কি, তো হয়তো আমাকে 1 ঘন্টা আগে মেসেজ দিয়েছে, মেসেজটা আমি সিন করতে পারি নাই। তো আবার সে 1 ঘন্টা পরে মেসেজ লিখেছে, এক গাদা মেসেজ, 20-30টা মেসেজ একসঙ্গে লিখছে। পরে আমি বললাম, কে রে এত মেসেজ দিচ্ছে, দেখি তো মেসেজ সিন করার পরে প্রথমে লিখেছে যে হুজুর আমার পরিবারে শান্তি নাই, স্বামী ভালোবাসে না, ছেলের সঙ্গে আমার যায় না, মানে শাশুড়ির সঙ্গে যায় না, খালি আমার লাইফে অশান্তি, আমাকে কোনো একটা সলিউশন দেন যেন আমি সুখী হতে পারি। এটা তার প্রথম মেসেজ ছিল। এরপর থেকে শুরু হয়ে গেল আমাকে গালিগালাজ। হ্যাঁ, কিসের হুজুর হয়েছেন, 1 ঘন্টা পার হয়ে যাচ্ছে, মেসেজ সিনই করছেন না, আপনার মতো হুজুরদের কারণে আমরা ধ্বংস হয়ে যাচ্ছি। এটা সে লিখছে। তা আমি তাকে কি রিপ্লাই করবো? এরকম প্রায় 10-15টা মেসেজ আমার খালি বাস আর বাস। তা আমি ওনাকে শুধু এতটুকু রিপ্লাই করতে চাইলাম বা করলাম, সেটা হচ্ছে যে প্রিয় বোন আমার, ওয়ালাইকুম আসসালাম, সুখের সন্ধান আপনি পাচ্ছেন না, এর কারণটা হচ্ছে আপনি স্থির নন, আপনি হচ্ছেন অস্থির। কথা বলেন ঠিক কিনা? আপনি হুজুরের মেসেজ 1 ঘন্টা লেট হচ্ছে তাই সহ্য করতে পারছেন না, আমারে গালি দিয়ে ধুয়ে ফেলছেন, তাহলে আপনি স্বামীর সঙ্গে কি করেন? এটা তো আমি অনুভব করতে পারছি ভিতর থেকে, যে আল্লাহ রে আল্লাহ, ওর স্বামীর আল্লাহ সুই করে দিও, পড়েন আমিন। তো ইন সাম কেস স্ত্রী দোষী হয়, এন্ড ইন সাম কেস স্বামী দোষী হয়। আল্লাহ যেন আমাদের সবাইকে সুখী সংসার জীবন যাপন করার তৌফিক দান করে। সকলেই পড়েন আমিন।